আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ বন্নুজ্জামান মনির। আমি পেশায় একজন ফার্মাসিস্ট। দীর্ঘ 10 বছর যাবৎ হসপিটাল ফার্মাসিস্ট হিসেবে দেশের বিভিন্ন হসপিটালে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। আমি আজ আপনাদেরকে শিশুদের জ্বর, সর্দি, হাঁচি, কাশি এই জাতীয় রোগের জন্য ডক্টররা কি ধরনের প্রেসক্রিপশন করে থাকেন, সেই প্রেসক্রিপশনের একটা স্যাম্পল আপনাদেরকে দেখানো হবে বা নমুনা কপি, এবং সেই প্রেসক্রিপশনে কি ধরনের ওষুধ ডক্টররা সাধারণত লিখে থাকেন, এই ওষুধের কি কাজ এবং এই ওষুধের ডোজ কেমন, এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখন আমি আজকে আপনাদের যে প্রেসক্রিপশনটা নিব, একটা গভর্নমেন্ট হসপিটালের একটা প্রেসক্রিপশন। এই ডক্টর এখানে যে প্রেসক্রিপশনটা আমি স্যাম্পল হিসেবে নিয়েছি, সেই প্রেসক্রিপশনটার রোগীর নাম হচ্ছে ফাহিম, রোগীর বয়স 6 বছর। রোগীর বডি ওয়েটটা এখানে ডক্টর লিখেন নাই, যেহেতু রোগীর বডি ওয়েটটা ডক্টর লিখেন নাই, তবে বডি ওয়েটটা যথেষ্ট জরুরি একজন রোগীর ডোজ নির্ধারণের ক্ষেত্রে। এখানে রোগীর যে সিমটমগুলো সাধারণত লিখেছে, রোগীর জ্বর আছে, কোল্ড অথবা কাশি হাঁচি আছে, লেস অ্যাপিটাইট অর্থ হলো যে রোগীর ক্ষুধা মন্দা ভাব আছে, মানে সে খেতে চায় না। এখন আমি আপনাদেরকে এই প্রেসক্রিপশনে কি ধরনের মেডিসিন আছে সেগুলো দেখাবো। এই প্রেসক্রিপশনে প্রথম যে ওষুধটা লিখেছেন সেটা হলো ইমিক্সেপ ডিএস, এটা হলো জেনেরিক নেম হলো সেফিকজিন। ডোজ দিয়েছেন হলো ডেইলি 1 চামচ করে 2 বার। আর দ্বিতীয় নাম্বার একটা ওষুধ লিখেছেন সিরাপ কিটোমার, এটা কিটোরিফেন, এটা 1 চামচ করে 12 আওয়ারই 10 দিনের জন্য দিয়েছেন। 3 নাম্বার যে ওষুধটা দিয়েছেন সেটা হলো ডক্সোফাইলিন, 1 চামচ করে 2 বার 7 দিনের জন্য একই নিয়মে। 4 নাম্বার ওষুধটা দিয়েছে বেইন, একটা মাল্টিভিটামিন সিরাপ। এখানে একটা আমি উল্লেখ করছি, যেটা হলো নাপা সাপোজিটরি প্যারাসিটামল, যেটা যদি 100 ডিগ্রির বেশি জ্বর হয় এই সাপোজিটরি ইউজ করার কথা বলা হয়েছে, যেটা 2 নম্বরে ছিল, আমি ওটা 4 নম্বরে নিয়ে এসেছি। আর সিরাপ বেইন, এটা হলো 5 নাম্বার যেটা সিরিয়ালে আছে। এই বেইন সিরাপটা মাল্টিভিটামিন সিরাপ, 1 চামচ করে 7 দিনের জন্য খেতে বলেছে। আর 6 নম্বরটা সিনাফল সিরাপ প্যারাসিটামল, এটা 2 চামচ করে 8 আওয়ারই খেতে বলা হয়েছে। আর আরেকটা শেষ নাম্বার ওষুধ যেটা হলো রাইনেক্স নেজাল স্প্রে, 2 কাপ করে 2 নাকে 2 বার ডেলি ইউজ করা হয়েছে। হ্যাঁ, রোগীর ঠান্ডা কাশির জন্য 7টা মেডিসিন, সংখ্যাটা একটু বেশি। আর আমি আপনাদের এই প্রেসক্রিপশনে যেসব মেডিসিন আপনারা দেখলেন, এর মধ্যে ইমিক্সেপ ডিএস একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা আপনার বাচ্চাদের আমি আবার সেই একই পরামর্শ দিব যে 3-4 দিন বা 5 দিন জ্বর হলে প্রথমে অ্যান্টিবায়োটিক এড়িয়ে চলুন। হ্যাঁ, 5 দিনের বেশি হলে তখন আপনি দেখে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে অ্যান্টিবায়োটিক খান। যেমন ধরেন আপনার যদি ডেঙ্গু জাতীয় বা এই জাতীয় রোগ হয়, তখন আপনি যদি 3 দিনের মধ্যে টেস্ট করেন, আপনার রেজাল্ট ভালো আসবে না। সেক্ষেত্রে আপনি যদি অ্যান্টিবায়োটিক খাওয়ান, তাও আপনার রেজাল্ট ভালো আসবে না। সেক্ষেত্রে আপনার 3-4 দিন মিনিমাম 4 থেকে 5 দিন অপেক্ষা করাই উত্তম, এবং তারপরে আপনি আপনার বাচ্চার জ্বর বা হাঁচি কাশি সর্দি খাওয়ার জন্য অ্যান্টিবায়োটিক শুরু করতে পারেন। যদি বলেন যে হ্যাঁ ডক্টর দিছে, আমি এক্ষেত্রে ডক্টরদেরকেও পরামর্শ দিব যে আপনারা অন্তত 4-5 দিন প্রাথমিক মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করাই উত্তম, অ্যান্টিবায়োটিক ছাড়া। সেক্ষেত্রে প্যারাসিটামল, কিটোটিফেন বা সালবিউটামল এই জাতীয় ওষুধ দিয়ে প্রেসক্রিপশন করাই উত্তম। এখন হ্যাঁ, এখানে কিটোটিফেন লিখেছেন 1 চামচ 2 বার, এই ভালো। ডক্সোফাইলিন লিখছেন, এটা হলো বাচ্চাদের অতিরিক্ত যখন সর্দি মানে হাঁচি কফ বুকের মধ্যে জমে থাকে এবং শ্বাসকষ্টের মতো বুকে শব্দ হচ্ছে, অ্যাজম্যাটিক ধরনের একটু সমস্যা দিচ্ছে, ডক্টররা তখন এই ধরনের ওষুধ প্রেসক্রিপশন করে থাকে। বেইন, এটা মাল্টিভিটামিন, যেহেতু বাচ্চার ক্ষুধা মন্দা আছে, এই জন্য একটা মাল্টিভিটামিন দিয়েছে যাতে এটা খেয়ে বাচ্চার খাবারের রুচি ফিরে আসে। এটা ওকে। সিনাফল দিয়েছেন 2 চামচ করে ডেইলি 3 বার। হ্যাঁ, এই ক্ষেত্রে আমার একটা পরামর্শ আছে, সিনাফল 2 চামচ করে ডেইলি 3 বার। এটা না হয়ে ওনার অ্যাকর্ডিং টু বডি ওয়েট
ওনার যেহেতু 7 বছরের বাচ্চা, হ্যাঁ 2 চামচ করে খেতে পারবে, কিন্তু এটা আপনি 1.5 চামচ বা 1.7 সরি এক পৌনে 2 চামচ করে ডেইলি 4 বার 6 আওয়ারলি খাওয়ানো বেটার। কারণ প্যারাসিটামল বডি থেকে 6 ঘন্টা পর এক্সক্রেশন হয়ে যায়, মানে বডিতে আর এটা থাকে না। সেক্ষেত্রে আমার পরামর্শ হলো অ্যাকচুয়ালি আপনি প্যারাসিটামলটা 6 আওয়ারলি খাওয়াবেন, অর্থাৎ ডেইলি 4 বার। আর যেটা রাইজেক্স নেজাল ড্রপ, আপনার যদি এটাকে বলে নাক বন্ধ হয়ে থাকে, এটা আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার নাক বন্ধ হওয়া হয়তো খুলে যেতে পারে। কিন্তু আমার ওভারঅল পরামর্শ হলো এখানে একজন বাচ্চা যেহেতু কোনো সিভিয়ার কোনো সমস্যা নেই, একবারে 7টা ওষুধের প্রেসক্রিপশন একটু লং হয়ে যায়, এক্ষেত্রে 2-1টা ওষুধ বাদ দেওয়া যেতে পারে। যেমন যদি আপনি অ্যান্টিবায়োটিক খান, তাহলে আমার মনে হয় না, যদি বাচ্চা শ্বাসকষ্ট না থাকে ডক্সিফাইলিন দরকার আছে। আপনার ইটোটিফেন যদি প্রচুর কাশি না থাকে দরকার নাই। আপনার নেজাল ড্রপ আপনি জাস্ট যেহেতু অ্যান্টিবায়োটিক শুরু করে দিচ্ছেন, তাহলে বেশ ভালো কথা। আর যদি অ্যান্টিবায়োটিক আপনি না খান, তাহলে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। অ্যান্টিবায়োটিক আজ এ পর্যন্তই। আপনাদের যদি প্রেসক্রিপশন সম্বন্ধে বা আপনাদের কোনো ব্যক্তিগত প্রেসক্রিপশন সম্বন্ধে কোনো জানার ইচ্ছা থাকে, তাহলে আমার কমেন্টস বক্সে কমেন্টস করে জানান, অথবা আমার হোয়াটসঅ্যাপে আপনি আপনার প্রেসক্রিপশনের ছবি পাঠিয়ে দিন। আমি যে কোনো সময় এবং লিখে দিন, আমি যে কোনো সময় সুযোগ বুঝে আপনার প্রেসক্রিপশনের জন্য ইনশাআল্লাহ পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওষুধের যথাযথ ব্যবহার নিশ্চিত করুন। মনে রাখবেন, ওষুধ শুধু রোগ সারায় না, রোগ বাড়ায়ও বটে। যথাযথ নিয়মে ওষুধ খান, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।